দর্শক বন্ধুরা, এমন একটা রেসিপি এখন শেয়ার করব। খুব সিম্পল একটা জিনিস, এটার নাম হচ্ছে ভেজিটেবল উইথ চাপটি। তো চাপটি তৈরি করতে কি কি লাগছে আমরা জেনে নিই। চাপটি তৈরি করতে লাগবে চালের গুঁড়ো, বেসন, আদা কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, লবণ আর হলুদ, আর কিছু না। আর বাকিটা সালাদের মতো, ওটা আমি পরে বলে দেব। তো চলুন আমরা একটা মিশ্রণ তৈরি করি। চালের গুঁড়ো, বেসন, বেসনটা চালের গুঁড়ো থেকে একটু কম দেবো আমরা, লবণ, তারপর আমরা পানি দিয়ে এটাকে গুলিয়ে নেব। গোলাবো, অল্প অল্প পানি দিয়ে দেখতে হবে। আমরা এখানে আদা কুচি, মরিচ কুচি, ধনেপাতা কুচি, হলুদ, জাস্ট একটু কালার আসার জন্য। আমি ট্রেতে একটু তেলের ব্রাশ করে রেখেছি, ট্রের মধ্যে আমি এটা ঢেলে দেব। চারিদিকে যেন সমান হয় এমনভাবে ঢেলে দেব। এভাবে আমরা 6 থেকে 7 মিনিট দেখব। যদি দেখি হয়নি, তখন আমরা টাইমটা একটু বাড়িয়ে দেব। মাইক্রো মোডে 7 মিনিট। আর এই সময়টাতে আমরা একটা সালাদের মতো তৈরি করব। তো সালাডটা কিভাবে করছি, যে ভেতরে জাস্ট একটা ভেজিটেবল দেওয়ার জন্য। এখানে আলু আছে, যেটা একটু সিদ্ধ করাই আছে। টমেটো কুচি করা আছে, গাজরও কুচি করা আছে, চাট মশলা, ভাজা জিরা গুঁড়ো, ধনেপাতা, নারকেল কোড়ানো আর সামান্য একটু লবণ। আমাদের সালাডটাও রেডি। ওটা হলেই আমরা একসাথে পরিবেশন করব। আমাদের চাপটি দেখুন তো কত সুন্দরভাবে তৈরি হয়েছে। আমরা এবার একটু এটাকে ক্রিস্পি মোডে দেব। 2 মিনিট। বাহ, কত সুন্দর হয়েছে দেখেন। তারপর আমরা কি করব, উপরে উপরে একটু সাইডে সাইডে দিই, দেখতে ভালো লাগবে। তো দর্শক, তৈরি হয়ে গেল ওয়ারপুলের আবিষ্কার ডিসক্রিপ মাইক্রোওয়েভ ওভেনে তৈরি চাপটি, যেটা চিন্তাই করা যায় না তাওয়া ছাড়া বা ফ্রাই প্যান ছাড়া। আপনারা তৈরি করুন, দেখুন ঠিক এরকমই হবে। ভেজিটেবল উইথ চাপটি। চাপটি তৈরি করতে কি কি লাগছে আমরা জেনে নিই। চালের গুঁড়ো, বেসন, আদা কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, লবণ আর হলুদ। তো চলুন আমরা একটা মিশ্রণ তৈরি করি। চালের গুঁড়ো, বেসন, লবণ খুব ভালো করে মিশাতে হবে। তারপর আমরা পানি দিয়ে এটাকে গুলিয়ে নেব। আমরা এখানে আদা কুচি, মরিচ কুচি, ধনেপাতা কুচি, হলুদ, এর মধ্যে আমি এটা ঢেলে দেবো। চারিদিকে যেন সমান হয় এমনভাবে ঢেলে দেবো। মাইক্রো মোডে 7 মিনিট। এই সময়টাতে আমরা একটা সালাদের মতো তৈরি করব। এখানে আলু আছে, যেটা একটু সিদ্ধ করাই আছে, টমেটো, গাজরও কুচি করা আছে, চাট মশলা, ভাজা জিরা গুঁড়ো, ধনেপাতা, নারকেল কোড়ানো আর সামান্য একটু লবণ। কী অবস্থা! আমরা এবার একটু এটাকে ক্রিস্পি মোডে দেব। 2 মিনিট। বাহ, এখানে ক্যাটিস লাগবে আমার। তারপর আমরা কি করব, উপরে উপরে একটু সাইডে সাইডে দিয়ে দিই। তো দর্শক, তৈরি হয়ে গেল ভেজিটেবল উইথ চাপটি।